হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল sanjaydrawingking। তো গাইস আজকে আমরা করব খুব সুন্দর একটা ভিলেজ সিনারি পেন্টিং। তো চলুন আজকের এই পেন্টিংটি শুরু করি।
আই হোপ তোমাদের এই পেন্টিং ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত বাই বাই।